সানডেতে আমাদের বাড়িতে পাখিতে 3টে ডিম দিয়েছিল এক সপ্তাহ আগে। যে ডিমগুলো দেখছেন এগুলো সানডেতে আমরা এই ইমেজগুলো নিয়েছি। কালারফুল eggs। একটা ঘটনা ঘটে যাচ্ছে জাস্ট 2 দিন পর। খুবই দুঃখের বিষয় আমাদের জন্য। পাখিটা যখন বসেছে হয়েছে, এই যে লাল ইয়েটা দেখছেন একদিকটা ছিঁড়ে গেছে, তারপরে নিচে পড়ে গেছে। তারপর তো বুঝতেই পারছেন কি অবস্থা। জাস্ট ভিডিও বানিয়েছিলাম, বলছিলাম বড় হয়ে গেলে তাদেরকে একটা ভিডিও বানাবো। দুঃখের বিষয় মঙ্গলবার ছিঁড়ে গিয়ে পড়ে গেছে। বাচ্চাগুলো খুব খুশিতে ছিল দেখার জন্য। এখানে দেখুন বাচ্চাগুলো 3টে বাচ্চাই মারা গেছে। 2 দিনের মধ্যে 3 থেকে বেরিয়েছিল। আমরা ভেবেছিলাম ভালো করে একটা ভিডিও বানাবো, কিন্তু দেখুন মারা গেছে। এখন ত্রিপুরাতে